চিকেন বানাতে নিয়েছি 700 গ্রাম চিকেন, 250 গ্রাম পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, 250 গ্রাম ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, আর 8-9টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কিছুটা লঙ্কা পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, সাদা তেল, অ্যারারুট, চিনি, নুন, দই, টক দই, 2টো ডিম আর ভিনিগার। এখন আমি দেখাচ্ছি ভিনিগার মেখে, ভিনিগার দিয়ে ভিনেগার মেখে 1 ঘন্টা ফ্রিজে রেখে দেবো। ওটা দুটো ডিম ফাটিয়ে এতে আমি দিয়ে দিলাম, এবার আমি কাঁচা লঙ্কা বাটা দিলাম কিছুটা, রসুন বাটা দিলাম কিছুটা, আদা বাটা দিলাম কিছুটা, 100 গ্রাম দই দিলাম, নুন দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিলাম, আর অ্যারারুট, কিছুটা অ্যারারুট দিলাম। দেখি এটা ঠিক যদি না হয় আরও একটু লাগতে পারে। আর একটু অ্যারারুট দিয়ে দিলাম। জল জলে থাকলে ভাজতে অসুবিধা হবে বলে অ্যারারুটটা পুরোটাই দিতে হবে, 200 গ্রাম। এতে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আপনারা এটা দেখানো হয়নি, যেটা আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন, দিলে একটু কালারটা সুন্দর আসে। আমার মাখাটা হয়ে গেছে, এবার আমি এটা সাদা তেলে ভেজে নেব। এবার আমি কড়া গরম হয়ে গেছে, কড়াতে সাদা তেল দিয়ে নিলাম, সাদা তেল দিয়ে ওই চিকেন যে মেখে রেখেছিলাম অ্যারারুট, ডিম, দই দিয়ে ভেজে নেব। এগুলো আমি লাল করে ভেজে নেব। ভাজাগুলো প্রায় লাল হয়ে আসছে, আর একটু লাল হলেই নামিয়ে দেবো। ভাজা আমার হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব।
চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ কিছুটা হয়ে যাওয়ার পরে ক্যাপসিকামটা দিয়ে দেবো। এতে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজবে। পেঁয়াজটা কিছুটা মজে গেছে, আমি এবার ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি আর চেরা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এটা আমি কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। এটা আমার কিছুটা হয়ে এসছে। এবার আমি তখন যে বাটাগুলো কিছুটা দিয়েছিলাম আর কিছুটা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, একটু কাঁচা লঙ্কা বাটা, আর একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার এটা কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি সসগুলো সব দিয়ে দেবো। কষিয়ে নেওয়ার পরে তেলটা এখন বেরিয়ে গেছে কষানো। এবার আমি এতে সোয়া সস দিয়ে দিচ্ছি। এবার চিলি সস দিলাম। এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। এবার 1 মগ জল এটা আমি দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 15-20 মিনিট পর ঢাকা করব। আমার চিলি চিকেন হয়ে গেছে। এবার আমি টমেটো সসটা দিয়ে নামিয়ে দেবো। আমার চিলি চিকেন তৈরি হয়ে গেছে। এটি লুচি দিয়ে, পরোটা দিয়ে কিংবা ফ্রাইড রাইস দিয়ে পরিবেশন করতে পারবেন। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।